আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? সবাইকে প্রথমে জানাচ্ছি নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। তো নতুন বছর সবার অনেক ভালো কাটুক, সুন্দর কাটুক, সুস্থতায় কাটুক সে দোয়াই করছি সবার জন্য। তো বছরের শুরুর দিন আজকে মেনুকার কি করবে সে ব্যাপারে আজকে কথা বলবো। তো সকাল হয়ে গিয়েছে, সকাল সকাল ঘুম থেকে উঠেছি। আম্মু আমাকে বললো যে সকাল সকাল ঘুম থেকে উঠলে সারা বছরই সকাল সকাল ঘুম থেকে উঠতে পারবো। তো উঠলাম, উঠে গিয়ে এখন মেনুকাকে একটু রেডি করলাম। তো মেনুকাকে ড্রেস পরিয়েছি একটা, খালামণি যেটা বানিয়ে দিয়েছে, অনেকগুলোই তো বানিয়ে দিয়েছে। তো আমার খালাতো বোন, তো ওখান থেকে একটা পরালাম। তো মেনুকাকে দেখাচ্ছি, মেনুকাকে সুন্দর লাগছে। আজকে মেনুকাকে একটু সাজিয়ে দিব। তো মেনুকা তো খুবই দুরন্ত, ওকে ওভাবে সাজানোও যায় না। তো আমি একটা গলায় একটা সেট পরালাম, কিন্তু এরপরে আর অন্য কিছু যে পরাবো সে সময়টাই দিচ্ছে না, সুযোগটা দিচ্ছে না মেয়েটা। এই দেখেন কিভাবে আমি গয়নাগাটির বাক্স খুলে বসছি মেয়েকে সাজানোর জন্য, কিন্তু আমার মেয়ের কোনো সাজার আগ্রহই পাচ্ছি না আজকে। তো ওকে কখনো গয়নাগাটি দিয়ে সাজায়নি, তো ওর জন্য বানানো হয় না। তো ড্রেস যেহেতু নতুন নতুন ড্রেস পরবে, এখন তো বানাতেই হবে। আমার কালেকশনে থাকা যে মেডেলের গয়নাগুলো, ওগুলো ওকে পরাবো। তো ওর মাপ অনুযায়ী ওভাবে একটাই পেলাম। তো টিকলিটা পরাতে চাচ্ছিলাম, কিন্তু উনি পরাতে দিচ্ছে না। গলার সেটটা পরে বসে আছে, ও ক্যামেরা দেখলেই সরে যাচ্ছে। তো ওকে চায় না যে ওকে রেকর্ড করব, ওকে ভিডিও করব বা ছবি তুলব, এটাও পছন্দ করে না। লুকিয়ে লুকিয়ে আমি ফোনটা ধরে ওকে ভিডিও করতেছি। তো টিকলিটা ওর পছন্দ হয়েছে, তবে টিকলিটা যে পরতে হয় বা কীভাবে পরবে ওটাও বুঝতেছে না, তাই আমাকে টিকলিটা পরাতে দিচ্ছে না। টিকলিটা একটু সেট করতে পারতাম, তবে একটু কষ্ট হতো, কিন্তু আমার মেয়ে টিকলিটা সেট করতেই দিচ্ছে না। আর সকালবেলা ঘুম থেকে ওঠার পরে মেনুকার কানে আর নাকে মলম দিয়ে দিয়েছিলাম, তাই একটু নাকটা একটু কালো কালো লাগতেছে। এখনও পুরোপুরি সুস্থ হয়নি, কানটা অনেকটা আগের থেকে ভালো হয়েছে। তো নাকে দিলে হয় কি, ওইটা চেটে ফেলে, হাত দিয়ে মুছে ফেলে। কলার পরিয়ে রাখতে হয় অনেকক্ষণ। তো কলার পরিয়ে রাখলে ও খুবই মন খারাপ করে, তাই আম্মু খুলে দেয়, 10 মিনিট পরে আম্মু খুলে দেয়। তো টিকলিটা নিলাম ওকে দেখানোর জন্য, তো ওকে মাথায় দিয়ে দেখছি কেমন লাগতেছে। খুবই সুন্দর লাগতেছিল, কিন্তু মেয়ে তো পরবে না। ফোনটা একটু আড়ালে রেখে আমি ভিডিও করতেছিলাম, ছবি তুলতে আর পারি নাই। তো ওর ছবি তোলা, ওকে ভিডিও করা, এগুলা খুবই কষ্টের। তার জন্য ভিডিওর মানও খুব একটা ভালো হয় না। ও খুবই নড়াচড়া করে, আর ওকে ভিডিও করতে দেখলেই ও রেগে যায়, দূরে সরে যায়। এখন চুপচাপ বসে আছে, ও ভাবতেছে যে আমার হাতে ফোন নেই, আমি লুকিয়ে ভিডিও করতেছিলাম। তো এখন আবার আঙুলটা চেটে দিল। ওর গলার সেটটা পরে ওকে খুবই সুন্দর লাগছে, আর ওরও পছন্দ হয়েছে। আমি আয়নায় দেখিয়েছিলাম ওকে। তো আজকে সারাদিনে কি করব, কোথাও যাব কি না, এগুলো এখনও ডিসাইড করি নাই। আর বাইরের হাওয়া বাতাস যদি বেশি ঠান্ডা হয় তাহলে তো বের হব না, আর যদি ওয়েদারটা মোটামুটি হয় তাহলে বের হব। তো মেনুকাকে বারান্দায় নিয়ে আসলাম। সকালবেলা উঠে বারান্দায় আসছিল, তো আশেপাশের মানুষজন দেখলো কিছুক্ষণ। এখন আবার সাজুগুজু করে আনার পরে নিয়ে আসলাম। এখন কিছু আমি ছবি তুলবো, আর ছবি যেগুলো তুলবো ওগুলো ভিডিও শেষ দিকে দিয়ে দিব। কেমন লাগবে মেনুকাকে আপনাদের কাছে সেগুলো কমেন্ট করে জানাতে পারেন। তো নাকটা একটু কালো দেখাচ্ছে, নয়তো আমার মেয়েকে খুবই সুন্দর লাগতেছে। তো ড্রেসটা পরিয়েছি, এটা গ্রিন, আর ড্রেসটার ডিজাইনটাও খুব সুন্দর ছিল। একদম ওর মাপ না নিয়েই একদম পারফেক্ট মাপে হয়েছে ওর। তো যারা মেনুকার মতো ড্রেস পরাতে চান নিজেদের বিড়ালকে, তো তারা যদি কিনতে চান ড্রেস, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আমি ডিসক্রিপশন বক্সে পেজের লিংক দিয়ে দেবো, সেখান থেকে কিনে নিতে পারবেন। তো আমার মেয়েকে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর মেনুকাকে নিয়ে বের হওয়ার ইচ্ছা আছে, চেষ্টা করব ওকে নিয়ে বের হওয়ার, তারপরেও বলা যাচ্ছে না বের হতে পারি কি না। তো মেনুকার কিছু ছবি তুলবো এখন, তাই করে নিয়েছিলাম, নেমে গেল।
বারান্দায় যতগুলো ছবি তুলেছি তার মধ্যে কিছু ছবি দিলাম। তো ছবি তো তুলতেই পারি না, খুব কষ্ট করে এই কটা ছবি তুলেছি। তো কেমন লাগতেছে মেনুকাকে জানাবেন অবশ্যই কমেন্ট করে। এই কালারটা মেনুকাকে কেমন মানিয়েছে, আর ড্রেসটা ব্যাপারে কি বলবো, খুবই সুন্দর হয়েছে ড্রেসটা। তো ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন।